সবাই সবকিছুই দেখায়, আমি তবে একটা জিনিস, নতুন জিনিস দেখাচ্ছি, হয়তো অনেক জায়গায় রয়েছে। একটা ইউনিক কচু গাছ, আমার খুব প্রিয় গাছ, অনেকেই হয়তো বাড়িতে লাগায়, সেরকম একটা কচু গাছ আমি দেখাচ্ছি। এই যে এটা কিন্তু খাওয়াও যায়, আবার বাড়িতে যদি কেউ মনে করে ঘরের ভেতরে ইনডোর প্ল্যান্ট হিসেবে লাগাবে সেটাও করতে পারে। আমার তো খুব প্রিয় একটা গাছ। পাতাগুলো কিন্তু অনেকটাই বড় বড় সাইজ। দূর থেকে হয়তো বোঝা যাচ্ছে না, সামনে থেকে দেখলে বোঝা যেত গাছটা। গায়ের রংটা কিন্তু একটু বেগুনি খয়েরি মিক্স। হ্যাঁ, যেটা কিন্তু সামনে থেকে দেখলে ভালো বোঝা যাবে। এখানে নতুন নতুন সব পাতাগুলো বেরোচ্ছে।